আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে টয়োটা ভিৎজ গাড়ি 2017 মডেল। এই গাড়িটার এসি মনে হচ্ছে না, তো আমরা এটা স্টেপ বাই স্টেপ চেক করবো। আপনাদের সাথে থাকুন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা স্টেপ বাই স্টেপ চেক করবো। এসি এমপ্লিফায়ার বা কম্পিউটার বলতে পারেন, এসি ওইটা চেক করবো স্টেপ বাই স্টেপ। তো কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করি। গাড়িটা সর্বপ্রথমে স্টার্ট করব। গাড়িটা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে আমরা এসি সুইচগুলো অন করব, দেখবো এসি চলে কি না। অন করলাম, চলতেছে না। কম্পিউটার চেক করতে করতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ পর্যন্ত আমরা একটা গান শুনে নিই, বোর না হওয়ার জন্য। ওকে, কামামুরে পয়সা পয়সা তাসঙ্গা পয়সা মাসঙ্গা পয়সা তাসঙ্গা পয়সা মাসঙ্গা তো কম্পিউটার কাজ হচ্ছে কোড দেওয়া। আমরা কোডগুলো পাইছি, ওগুলোতে সমস্যা দেখতেছি না। আমরা এখন চেক করব, সেন্টারের লাইনগুলো চেক করবো। দেখেন নিচে চলতেছে না, যদি চলে মিটারটা নিচে নামবে। তো আমরা চেক করতেছি সব স্টেট বাই স্টেট কম্প্রেসার লাইনগুলো। তো চলেন চেক করি। এটাতে একটাতে সার্কিট থেকে 6 ভোল্টের লাইন আসবে এটাতে, আর এটাতে আর্থিং আসবে 12 ভোল্টের। তো সার্কিট থেকে যেটা এমপ্লিফায়ার থেকে লাইন আসবে, তো আমরা এগুলো এখন মাল্টিমিটার দিয়ে স্টেট বাই চেক করে বোঝাবো। এটা হচ্ছে অরিজিনাল দুটা সেন্সারের তার, এটা কম্পিউটার থেকে আসছে। তো আমরা প্রথমে মাল্টিমিটার লাগাবো। মাল্টিমিটারটা এখানে আর্থিংয়ে লাগাইয়া আমরা যে 6 ভোল্টের লাইনটা ওইটা চেক করব। দেখেন 6 ভোল্টের লাইন যেটা ওইটা আসতেছে না মাল্টিমিটারে। আমরা এসিতে কানেক্ট করে এখন চেক করতেছি। তো দেখেন এখানে যে 6 ভোল্টের লাইনটা ওইটা আসতেছে না। তো আমরা এখন গ্রাউন্ড বার্থিংটা চেক করব। দেখেন 6 ভোল্টের লাইনটা আসতেছে না বিলকুল। তো আমরা এখন গ্রাউন্ড চেক করতেছি। তো দেখেন গ্রাউন্ড ঠিক আছে, 12 ভোল্ট আসতেছে গ্রাউন্ড। তো আমরা সর্বপ্রথম চেক করব সার্কিট থেকে যে লাইনটা আসছে এটা আসতেছে কিনা। এই লাইনটা আমরা এখন চেক করব লাইনগুলো আসতেছে কিনা। এখানে যে লাইনগুলো আসতেছে সার্কিট থেকে, ওই সার্কিট থেকে লাইনগুলো আসতেছে কিনা আমরা চেক করব পুরো লাগায়া। তো আমরা মাল্টিমিটারটা ভিতরে নিয়েছি। মাল্টিমিটার তার তো ছোটো, তো আমরা একটা লাইন লাগাইছি। এখানে কম্পিউটার লাইনটা আসতেছে কিনা আমরা দেখতেছি। তো এটা একটু ছোট জয়েন করে নিচ্ছি। তো করার পরে আমরা বুঝবো যে লাইনটা ওকে আছে কিনা। অ্যাম্প্লিফায়ারের লাইন যাচ্ছে কিনা এখন বোঝা যাবে। তো আমরা প্রব মাল্টিমিটার কানেক্ট করছি। তো এখন এখানে লাগাবো। তো এখানে সাদার মধ্যে দুটা তার দেখতেছেন, এগুলো কম্প্রেসারে যাবে একটা থেকে। এটা হচ্ছে যে এই জায়গায় লাগানো থাকে কম্পিউটারটা। তো এই সাদা তার যেটা এটা এখানে যাবে। তো আমরা এখন মাল্টিমিটার লাগাই চেক করব। দেখেন মাল্টিমিটার লাগানোর পরে আওয়াজটা দিচ্ছে, তার মানে তারটা ওকে। আওয়াজ করে মানে হচ্ছে যে লাইনটা ওকে আছে, লাইন যাচ্ছে। তো আমরা এখন অ্যাম্প্লিফায়ার কিট বা কম্পিউটার যেটা ওটা চেঞ্জ করে দেওয়ার পরে দেখবো। তো আপনাদেরকে এখন এমন একটা জরুরি একটা জিনিস দেখাবো। এখানে যে কম্প্রেসার সকেটটা দেখতেছেন, লাইনটা 2-4 ঘন্টা করার পরে সমস্যার সমাধানটা হয়েছে। তো এখানে যে সকেটটা যদি আপনাদের ভেঙে যায়, আপনারা কখনো এইভাবে লাগাবেন না। কারণ এখান থেকে লাইনটা শর্ট হওয়ার কারণে বা লাইনটা ঠিকভাবে পাচ্ছে না, দুটোটা একসাথে হলে আপনার কম্পিউটার থেকে কোনো লাইন দিচ্ছে না। তো সমস্যা হচ্ছে এটাই। আমরা এখন এটা চেঞ্জ করে আরেকটা সকেট লাগাই দিব, ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। সবার সাথে থাকুন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবাই সাবস্ক্রাইব করে দিন। কারণ তারগুলো একসাথে থাকলে আপনার এই যে এসির কম্পিউটার যেটা ওইটা থেকে লাইন দিতেছে না। তো আমাদের সমস্যা এটাতেই মিলছে, আমরা সমস্যাটা সমাধান করতে পারতেছি। তো কম্পিউটার লাগালে যেটাই হয়, সর্বপ্রথম কম্পিউটার লাগালে আপনার যেটাই হয় শুধু কোডগুলাই দেয়। তো আমরা এখন করছি, এখন এসি চালু করতেছি। দেখেন লাইটটাও চলতেছে। এখন মিটারটা দেখাবো। তো দেখেন গ্যাস মিটারটা কত নিচে নামছে।
তো দেখেন এখন ফ্যানও চলতেছে, এসির মিটারও নিচে নামতেছে। তো এখানে আপনাদেরকে যে এসির লাইনটা 6 ভোল্টের ওইটা আপনাদেরকে দেখাতেছি। দেখেন ওইটার লাইনটা আসতেছে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।